বাবু, আমার অনেক ঘুম আসতেছে, চলো ঘুমাই। আমার অনেক ঘুম আসতেছে। চলো বলি ঘুমাই, চলো। অনেক রাত হয়ে গেছে। উম, উম, সেই ঘুম আসতেছে। বাবু, বাবু, কি এক যন্ত্রণা, ভালোই লাগে না। ধ্যাৎ, উফ। বাবু, ভালো লাগে না, সারাদিন কষ্ট করে রাত্রেবেলা নাক এক তারিখা। বাবু, নাক ডাকাও না প্লিজ। আমার নাক ডাকানো শুরু হয়েছে। ও বাবু, প্লিজ আর নাক ডাকাও না, আমার ঘুমাতে দাও। বাবু, অসহ্য সাউন্ড। যন্ত্রণা, ভালোই লাগে না। এটা দিয়েও কাজ হতো না। বাবু, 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 নাক ডাকাও না বাবু। কি যন্ত্রণা, ভালোই লাগে না আমার। বাবু, এই
কে চোর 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 চোর। ঘুমাতে পারতেছে আমার তার মধ্যে চিল্লাতে ঘুমানো। উফ, আর তো সহ্য হচ্ছে না, আর ভালো লাগে না তো। বাবু, লাস্ট একটা বুদ্ধি আমার নাকটাকে একটি আমার ঘুম একটি অ্যালার্ম বাজতেছে, উঠো। বাবু উঠো। ছেলে মানুষের নাক ডাকানে মেয়ে মানুষের থেকে একটা বদলা। সারাদিন ওরা চুপ করে না, আর রাত্রেবেলা আমরা নাক ডাকাই, যাতে সারাদিনের প্রতিশোধ নিলাম।